হ্যালো ফ্রেন্ডস, আই এম এইচকে, ইউ আর ওয়াচিং এক্সপোজার এইচকে ইউটিউব চ্যানেল। আজকে আপনাদের সবার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যারা সংবাদ মাধ্যমের দিকে লক্ষ্য রাখেন তারা জেনে থাকবেন যে বর্তমানে আধার কার্ড সংক্রান্ত একটা নতুন প্রতারণা শুরু হয়েছে। আপনার ওটিপি কাউকে শেয়ার করেননি, আপনার ব্যাংকের যে এটিএম হয় সেই এটিএমের পিন কাউকে শেয়ার করেননি, কোনো রকম কোনো পাসওয়ার্ড কাউকে শেয়ার করেননি, অথচ আপনার ব্যাংকের ব্যালেন্স শূন্য হয়ে যাচ্ছে। কিভাবে প্রতারকরা আপনার আধার কার্ডের যে বায়োমেট্রিক রয়েছে, যে আঙুলের ছাপ রয়েছে, সেটা ডুপ্লিকেট করে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিচ্ছে। তো এই প্রতারণা থেকে আপনি যদি বাঁচতে চান তাহলে কিন্তু আপনাকে আধার কার্ডের যে বায়োমেট্রিক রয়েছে সেটা লক করতে হবে। লক করলে কিন্তু আর প্রতারকরা আপনার ব্যাংকের যে ব্যালেন্স রয়েছে সেটা কিন্তু আর তুলতে পারবে না আপনার বায়োমেট্রিক ডুপ্লিকেট করে। তো কিভাবে লক করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা আপনাদের হাতে থাকা ফোনটি দিয়েই করতে পারবেন এবং পরবর্তীকালে যদি এই বায়োমেট্রিক আনলকের প্রয়োজন হয় তাহলে কিভাবে আনলক করবেন সেটাও দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলি বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা জানেনই এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাদের দরকারি। তাই এখনও যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আপনার সমস্ত দরকারি ভিডিও পেতে। সাথে বেল আইকনটিতে প্রেস করে অল সিলেক্ট করে রাখুন লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এর জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনের ব্রাউজার থেকে বা গুগল বা ক্রোম থেকে আধারের এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। লিঙ্কটা দেখতে পাচ্ছেন myAadhar.uidi.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনেও পেয়ে যাবেন। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে একটু নিচের দিকে আসবেন, তারপরে দেখতে পাবেন এখানে লগ ইন বাটন রয়েছে। তো এই লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে আরও একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তবে বলে রাখি, এই কাজটা করতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই আপনাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। লিঙ্ক না থাকলে কিন্তু আপনারা অনলাইনে আপনাদের হাতে থাকা ফোনটি দিয়ে করতে পারবেন না। তো কি করবেন, এই পেজটি ওপেন হওয়ার পরে আপনাদের যে আধার কার্ডের নাম্বার রয়েছে আপনারা সেই আধার কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসানোর পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড দিতে বলছে। তো এই যে ক্যাপচা কোডটি শো করছে এখানে, তো এই সেম ক্যাপচা কোড আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে এই সেন্ড ওটিপি বাটনে ক্লিক করে দেবেন। এরপরে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটি আপনারা এখানে নিচে বসিয়ে দেবেন। বসানোর পরে এই লগ ইন বাটনে ক্লিক করবেন। তো এরপরে লগ ইন হয়ে যাবে। এরপরে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে একটি অপশান দেখতে পাবেন লক অ্যান্ড আনলক বায়োমেট্রিক্স। তো এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আরও একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিভাবে আপনারা লক এবং আনলক করবেন বায়োমেট্রিক্স সেটা প্রসেস এখানে লেখা রয়েছে, আপনারা চাইলে পড়তে পারেন। তো আপনারা কি করবেন, এই নিচের দিকে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আরও একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন টিকমার্ক দেওয়ার অপশান রয়েছে। তো আপনারা এখানে ক্লিক করে টিকমার্ক দিয়ে দেবেন। তারপরে এই নিচের দিকে যে ডান দিকে নেক্সট বাটন রয়েছে, তো এই নেক্সট বাটনে আপনি ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরেই কিন্তু আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটা লক হয়ে যাবে। এরপরে কিন্তু আর কোনো রকম কোনো প্রতারকরা আপনার ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে বা আপনার বায়োমেট্রিক ডুপ্লিকেট করে কিন্তু কোথাও কোনো টাকা তুলতে পারবে না বা আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সও কিন্তু সেফ থাকবে। তবে কিছু বিষয় আপনাদেরকে বলে দিতে চাই, এখানে সমস্যা আপনারা পড়তে পারেন। কি কি সমস্যা হতে পারে, আপনারা যদি রেশন আনতে যান এবং সেখানে যদি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যদি রেশনের মাল তোলেন তাহলে কিন্তু আর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা রেশনের মাল তুলতে পারবেন না। আপনাকে কিন্তু আগে একই রকমভাবে এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আগে আনলক করতে হবে, তারপরে কিন্তু রেশন আনতে যেতে হবে, তবে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মাল তুলতে পারবেন। তাছাড়া আপনারা যদি সিএসপিতে গিয়ে, অর্থাৎ ব্যাংকের যে সিএসপি হয় যেখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা ওঠে, সেখানে যদি আপনারা ব্যাংকে টাকা তুলতে যান তাহলে কিন্তু টাকা উঠবে না। আপনাকে আবারও এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আনলক করতে হবে, তারপরে গিয়ে কিন্তু আপনাকে টাকা তুলতে হবে, তবে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে আপনি টাকা তুলতে পারবেন। তো কিভাবে আনলক করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো একই রকমভাবে আপনারা ওই আধার কার্ডের নাম্বার এবং যে ওটিপি রয়েছে সেই ওটিপি দিয়ে কিন্তু লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে একই রকমভাবে নিচের দিকে আসবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান রয়েছে একই রকমভাবে লক অ্যান্ড আনলক বায়োমেট্রিক্স। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাল রঙের একটা তালার চিহ্ন রয়েছে, তার মানে কিন্তু এখন আপাততভাবে লক রয়েছে। তো আপনি কি করবেন, এই অপশানটিতে ক্লিক করে দেবেন। তারপরে একই রকমভাবে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এই নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে আরও একটা পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে দুটি অপশান রয়েছে, আনলক বায়োমেট্রিক্স টেম্পোরারি। যদি কিছুক্ষণের জন্য আপনি আনলক করতে চান, অর্থাৎ হয়তো আপনি রেশনের মাল তুলতে যাচ্ছেন তখন আপনি আনলক করতে চাইছেন, তারপরে আবার অটোমেটিক যাতে করে লক হয়ে যায় সেটা যদি চাইছেন, কিংবা আপনি যদি ব্যাংকে ব্যালেন্স তুলতে যাচ্ছেন, যদি আপনি ভাবেন যে ব্যাংকের ব্যালেন্স তোলার পরে তারপরে আবার অটোমেটিক লক হয়ে যাক, তাহলে আপনি এই যে ওপরের অপশানটি যেটা দেখতে পাচ্ছেন আনলক বায়োমেট্রিক্স টেম্পোরারি, এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে কী হবে, অটোমেটিক কিন্তু আবার লক হয়ে যাবে কিছুক্ষণ পরে, মোটামুটি 15 মিনিট পরে। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন আরও একটা অপশান রয়েছে আনলক বায়োমেট্রিক্স পার্মানেন্টলি, অর্থাৎ আপনি যতক্ষণ না নেক্সট আবারও লক করবেন ততক্ষণ কিন্তু আপনার এই বায়োমেট্রিক কিন্তু আনলক থাকবে যদি আপনি এই সেকেন্ড অপশানটিতে ক্লিক করেন তাহলে। তো যে কোনো একটি অপশানটিতে আপনি ক্লিক করে দেবেন আপনার সুবিধা মতন। তারপর দেখতে পাচ্ছেন উপরের দিকে একটা টিকমার্ক দেওয়ার অপশান রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনে আপনি ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার আবারও বায়োমেট্রিক
যে লক হয়েছিল সেটা কিন্তু আনলক হয়ে যাবে। আবারও আপনি যদি লক করতে চান তাহলে এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে আবারও কিন্তু লক করতে পারবেন। এরকমভাবে কিন্তু বারবার আপনি লক করতে পারবেন, আনলক করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছে আর একটা নতুন বড় আপডেট নিয়ে।